দিদি ভাই, গত বছর তোকে মহালয়ার সকালে ডেকে দিইনি বলে তুই এত রেগে গিয়েছিল আমার সাথে ঠাকুরও দেখতে যাসনি বাগবাজারের। কথা ছিল 108টা ফুচকা খাবো সপ্তমীর বিকেলে, কথা ছিল ম্যাচিং শাড়ি পরে চমকে দেব বেপারার প্যান্ডেল। মা এলে তবেই সন্ধি পুজোর পদ্মফুল, আর তুমি এলে তবেই আমার অষ্টমীর নতুন শাড়ি, যেটা আমার না বলে তুমি পরে চলে গিয়েছিলে অষ্টমীর অঞ্জলিতে। দিদি ভাই, শাড়ি পরলে না তোকে ঠিক দুর্গা ঠাকুরের মতো দেখতে লাগে, তাই বাজে এক্সকিউজ দেখি তোর সাথে সেলফি তুলিনি আগের বার। কথা ছিল ধুনুচি নাচে স্টেপ তুলে ধোঁয়ায় ধোঁয়ায় পা মিলাবো একে অপরের পাশে, কথা ছিল আড্ডা দেব পাড়ার রকে এগ রোল খেতে খেতে, আর পাশের পাড়ার হ্যান্ডসামকে দেখলে জোহর সে সিটি। দিদি ভাইকে বারণ করেছিলি পাড়ার ভাষণে একলা যেন না যা, তোর কথা শুনিনি বলে আমার বিজয়ের প্রণামও নিসনি তুই, আমি তো চিরকালই বেয়ারা আর তুই সকলের প্রিয়। তুমি এলেই তর্ক জুড়বে, তুমি কিচ্ছু জানো না মা, হয়তো জানি না, শুধু এইটুকু জানি তুমি না এলে আমার পুজোর শিউলি ফোটে না। তুই না আসলে আমার পুজোর আলো জ্বলে না। আমার পার্টনার ইন ক্রাইম, তুই ছাড়া পুজো আবার পুজো নাকি? পুজো মানে বন্ধু, বন্ধু মানে পুজো, চল ভিড়ে হারিয়ে যাই শুধু আমরা দুজন। মা আসছেন। তুই কোথায়? ফিরে আয়, ফিরে আয়, ফিরে এসো এই কলকাতায়। তোর কলকাতায়?